বৃষ্টির ইংরেজি কি? সিম্পল, রেইন। কিন্তু সবসময় বৃষ্টির ইংরেজি রেইন নয়। বৃষ্টির ধরন অনুযায়ী এর ভিন্ন ভিন্ন 7টি নাম রয়েছে। যদি আরো সহজ করে বলতে যাই, ঝিরিঝিরি বৃষ্টি, ভারী বৃষ্টি, শিলাবৃষ্টি, অনেকক্ষণ যাবৎ বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি, এইগুলোকে ইংরেজিতে কি বলে? আজকের এই ভিডিও আমাদের এই বৃষ্টি নিয়েই। তো আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন। তো ফার্স্ট অফ অল, বৃষ্টি পড়া যখন শুরু হয় তখন তাকে কি বলে? তখন তাকে বলে ইটস স্পিটিং। ইটস স্পিটিং অর্থাৎ বৃষ্টি পড়া শুরু হয়েছে। সেকেন্ড, ঝিরঝিরি বৃষ্টি। ঝিরঝিরি বৃষ্টিকে ইংরেজিতে বলে ইটস ড্রিজলিং। ইটস ড্রিজলিং অর্থাৎ ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে। যদি সেন্টেন্স তৈরি করি আমরা যে ইটস ড্রিজলিং ফর দ্য থার্ড টাইম দিস উইক। এই সপ্তাহে এই তৃতীয়বারের মতো কি হচ্ছে? ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে। ঝমঝমিয়ে বৃষ্টি, যখন ঝমঝমিয়ে বৃষ্টি হয় অর্থাৎ ভারী বর্ষণ হয়, সেই ক্ষেত্রে আমরা কি বলবো? সেই ক্ষেত্রে আমরা বলবো ইটস pouring rain। ইটস pouring rain অর্থাৎ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে অথবা ঢেলে যেটা পড়ছে। ইটস raining heavily। তারপরে আমরা বলতে পারি যে কি টু রেইন হেভিলি, ভারী বৃষ্টিপাত হচ্ছে। তারপরে একটা সেন্টেন্স যদি তৈরি করি যে বিকজ অফ দ্য pouring rain we canceled our plans। অর্থ কি হলো? ভারী বৃষ্টিপাতের কারণে আমরা আমাদের পরিকল্পনা বাদ দিতে হয়েছে। যখন খুব জোরে এবং বেশি পরিমাণে বৃষ্টি হয় তখন তাকে কি বলে? ওয়েল, তখন তাকে আমরা বলবো ইটস লেশিং ডাউন। ইটস লেশিং ডাউন অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। If we make a sentence, we can say that it's lashing down, don't go outside। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, that's why don't go outside, বাইরে যেও না। শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি হচ্ছে, বাইরে যেও না। তো শিলাবৃষ্টিকে ইংরেজিতে কি বলে? ওয়েল, শিলাবৃষ্টিকে আমরা বলবো it's hailing। it's hailing। It's hailing, don't go outside। শিলাবৃষ্টি হচ্ছে, বাইরে যেও না। তারপরে আছে যে অনেকক্ষণ যাবৎ বৃষ্টি থামছেই না, খুব জোরে ঢেলে বর্ষণ হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কি বলবো? সেই ক্ষেত্রে আমরা বলবো ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস। ইটস মিন মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning, cats and dogs। Cats and dogs since morning। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এটার অর্থ কি? Cats and dogs অর্থ হচ্ছে মুষলধারে, প্রচুর পরিমাণে অনেকক্ষণ যাবৎ বৃষ্টি হচ্ছে। My hair completely wet because of cats and dogs। মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে আমার চুলগুলো সম্পূর্ণরূপে ভিজে গেছে। My body completely wet because of the cats and dogs। মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে কি হয়ে গেছে? আমার শরীর পুরোপুরি ভিজে গেছে। তারপরে আছে যে নর্মালি যেটা আমরা বলি, ফিনাল যেটা, যে আমরা নর্মালি বলি যে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে যেও না, ছাতা নেও। এইভাবে আমরা বলি যে ইটস রেইনিং। তো 7 প্রকার কি কি শিখলাম? প্রথম হচ্ছে ইটস স্পিটিং, বৃষ্টি পড়া শুরু হওয়া। ইটস
ড্রিজলিং ঝিরঝিরে বৃষ্টি পড়া, ইটস ফোরিং খুব জোরে ভারী বর্ষণ, তারপরে হচ্ছে ইটস লেশিং ডাউন এটাও ভারী বর্ষণ ঝমঝমিয়ে যেটা অনেকক্ষণ যাবত, ইটস হেলিং শিলাবৃষ্টি, ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস এটা হচ্ছে মুষলধারে বৃষ্টি, তারপরে ইটস রেইন। তো গাইস আসসালামু আলাইকুম।